হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা পছন্দের যে কোনো রিংটোন ফোনে সেট করবেন। হ্যাঁ বন্ধুরা, এই সেটিংসটি 90% মানুষ জানে না। আপনি যদি এই সেটিংসটি শিখে রাখেন তাহলে পছন্দের যে কোনো গান, যেই গানটি আপনি ডাউনলোড করেছেন সেই গান অথবা ডাউনলোড করা আছে যে কোনো ধরনের রিংটোন ফোনে সেট করতে পারবেন মাত্র 10 সেকেন্ডে। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমি আছি আপনাদের সাথে শুভ। আপনারা দেখতেছেন শখের অ্যাপ ইউটিউব চ্যানেল। চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে করুন একটি লাইক, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দিন। এতে করে আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ফোনের মধ্যে পছন্দের যে কোনো রিংটোন সেট করার জন্য সেটিংসটি ওপেন করতে হবে। সেটিংস অ্যাপটি ওপেন করার পর একটি অপশন খুঁজে নেবেন, সেটা হলো সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। কম বেশি সকল ফোনে অপশনটি এই নামে থাকে, তবে অপশনটি অনেক ফোনে উপরের দিকে অথবা নিচের দিকে থাকতে পারে। এই যে দেখুন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশন, আমরা এই অপশনের উপরে ক্লিক করব। তারপর নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা সাউন্ড বা ভলিউম রিলেটেড অনেকগুলো অপশন পেয়ে যাবেন। একটু নিচের দিকে দেখুন, দুটি অপশন রয়েছে, সিম ওয়ান রিংটোন এবং সিম টু রিংটোন। আপনারা যদি সিম ওয়ানে পছন্দের রিংটোন সেট করতে চান সেক্ষেত্রে সিম ওয়ান রিংটোনে ক্লিক করবেন, অথবা সিম টুতে যদি পছন্দের রিংটোন সেট করতে চান সেক্ষেত্রে সিম টু রিংটোনে ক্লিক করবেন। আমি সিম ওয়ানে রিংটোন সেট করব, তাই সিম ওয়ান রিংটোনে ক্লিক করলাম। এবার আপনারা ফোনের মধ্যে অনেক রিংটোন পেয়ে যাবেন। এক এক কোম্পানির ফোনে এক এক রকম অসংখ্য রিংটোন রয়েছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটি রিংটোন ফোনে সেট করতে পারেন। যেটা সেট করবেন সেই রিংটোনের নামের উপরে একবার টাচ করবেন, তাহলে সেই রিংটোনটি ফোনে সেট হয়ে যাবে। এখন আপনারা আপনার পছন্দের রিংটোন ফোনে সেট করার জন্য সিলেক্ট ফ্রম ফাইলস অপশন পাবেন, এই অপশনে ক্লিক করবেন। তারপর ফোনে সবগুলো অডিও ফাইল দেখতে পারবেন। যে মিউজিকটি বা রিংটোন আগে থেকে আপনার ফোনের গ্যালারিতে রয়েছে এবং চাচ্ছেন এখান থেকে পছন্দের রিংটোন ফোনে সেট করতে, তার জন্য সেই রিংটোন বা গানের নামের উপরে একবার টাচ করবেন। আমি এই গানটি ফোনের রিংটোনে সেট করব, তাই এই নামের উপরে ক্লিক করলাম। তারপর এরকম একটা টিক চিহ্ন দেখতে পারবেন। এবার ব্যাকে আসবো। দেখুন, এখানে আমাদের সেট করা রিংটোনের নামটি। এখন থেকে যে আমাদের ফোনে সিম ওয়ানে কল করবে তখনই আমাদের পছন্দের এই রিংটোনটি বেজে উঠবে। এভাবে আমার মতো আপনারাও যে কোনো রিংটোন বা পছন্দের গান আপনাদের ফোনে সেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।